তরতাজা মাছ একদম ফালতেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে কয়েকদিনের টানা বৃষ্টির কারণে দেখেন দেশে মোটামুটি পানি বন্যা, এবং কি আমরা আজকে রিং জাল পাচ্ছিলাম গতকাল সন্ধ্যাবেলা। এখন আমাদের এই যে ভাতিজা তুলতে আসছে, দেখতেছেন তুলতেছে। আমরা একটু আপনাদের মাছগুলি দেখাই ইনশাল্লাহ। মোটামুটি দেখেন অনেক মাছ পড়েছে। এই যে মোটামুটি জাল ঝাড়া শেষ ইনশাল্লাহ। আপনাদের একটু দেখাই এই যে কতগুলি মাছ পড়ছে। এই দেখেন অনেকগুলি মাছই পড়ছে, দেখেছেন বন্ধুরা। টুনটা ভরে গেছে ইনশাল্লাহ, ভালো মাছ পড়ছে। আপনাদের একটু দেখাই মাছগুলি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করছি বন্ধুরা। আমরা চায়না রিং জাল, এই দেখেন এই বিষয়ে আরেকটি জাল আছে, এবং কেটে আরেকজনের জাল আসলে পাতে রাখছে। খুঁটি তুলে ফেলাও, গুছটা তুলে ফেলাও ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক মাছই পড়ছে ইনশাল্লাহ আমাদের এই সেই চায়না জালে বন্ধুরা, অনেক মাছই পড়ছে ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এই যে দেখেন জাল টুন ভরা ইনশাল্লাহ, দেখতেছেন ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ আমাদের সেই রিং জালে। আজকে মোটামুটি অন্য দিনের থেকে আজকে অনেক মাছ পড়ছে। এর আগেও দেখেছেন আমরা কিন্তু এই একটি সাইডের মাছগুলি করলাম, ঝাড়িয়ে নিয়ে আসলাম, এবং কি ওই সাইডে আছে মাছ, আপনার সেটাও দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। আমরা একটু এই জালের মাছগুলি দেখি। আসলে এই জালেও মাছ আছে ইনশাল্লাহ, দেখতেছেন এই যে আমাদের জালের মাছগুলি ঢালে দেখাই ইনশাল্লাহ। এই দেখেন আমাদের গিরোগুলো খোলা হয়ে গেছে, আপনাদের একটু মাছগুলি দেখাই ইনশাল্লাহ। আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এত মাছ পড়ছে আজকে এই চায়না জালে ইনশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছগুলি ঢালতেছে, ও দেখেন অনেক মাছ পড়ছে, ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। খালি তরতাজা পুঁটি, ট্যাংরা এবং কি গতা, দেখেন মাছগুলি কি সুন্দর লাফাচ্ছে ইনশাল্লাহ। আমরা কিন্তু একটি সাইডের মাছ আপনাদের দেখালাম, এখন আমরা ওই সাইডের মাছগুলি দেখাবো। ওই সাইডে আরেকটি টুন আছে, আপনারা জানেন চায়না জালের কিন্তু দুটি টুন থাকে,
আপনারা একটি সাইডের মাছ কিন্তু আমরা দেখালাম, দেখতেছেন তরতাজা মাছ একদম ফালতেছে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলে মোটামুটি মাছ ধরার ভিডিও আপলোড দিতে থাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু ওই সাইডের এই টুনটা এখন দেখব। ওই সাইডেও মাছ আছে, আমি দেখেছি আগেই। ইনশাল্লাহ এই সাইডের মাছগুলি তুললাম, দেখেন অনেকগুলি মাছে পড়ছে। ইনশাল্লাহ আমরা কিন্তু এখন ওই সাইডের মাছগুলি দেখব। এই যে ভাতিজা কিন্তু জালটি কিট্টু দিচ্ছে, আসলে মাছ আরও পড়বে ইনশাল্লাহ। বন্ধুরা, এখন আমরা ওই সাইডের টুনের মাছগুলো আপনাদের দেখাবো। মাঝখান থেকে ঝাড়ে তুলো, আসলে জালটা এটা আমার, আমি ভাতিজাক দিয়ে জালটা ছাড়াচ্ছি। দেখেন এই যে আমরা কিন্তু এই সাইডের মাছগুলি পাইলাম, আমরা কিন্তু এখন এই সাইডের মাছগুলি দেখব ইনশাল্লাহ। এই যে দেখতেছেন ভাতিজা কিন্তু ঝাড়ি ঝাড়ি গেতেছে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আমরা একটি সাইডের মাছ দেখালাম, দেখলেন তরতাজা মাছ। এখন এই সাইডেও মাছ আছে, আমি দেখেছি আগেই আপনাদের, আমি দেখছি। এই যে দেখেন মাছ, এই যে ট্যাংরা এবং এই যে টাকি, সুন্দর মাছ পড়ছে আজকে বিশেষ করে। এই দেখেন এই যে ভাতিজা কিন্তু জাল তুলে আসতেছে, জালে মোটামুটি সেই মাছ। এই যে দেখেন এই যে জালে ফালতেছে খালি। এই যে দেখেন টাকি এবং কি পুঁটি, ট্যাংরা এগুলি মাছই আজকে পড়ছে ইনশাল্লাহ। এই যে দেখেন বড় বড় পুঁটি, সুন্দর মাছ পড়ছে। এটা কি ট্যাংরা? বইটে মাছ ফাঁসাই গেছে, দেখতেছেন বন্ধুরা। এই যে এই সাইডের মাছগুলো ছাড়া হয়ে গেছে বন্ধুরা, দেখতেছেন। আমাদের ওই সাইডের মাছগুলি এগুলি, আমরা এই সাইডে মাছ একটু কম, ওই সাইডে মাছ বেশি ছিল। বিশেষ করে এই সাইডে একটি বড় টাকি মাছ দেখতেছেন। এই যে কুচটা তুলতেছে, কুচটা তুললে আপনাদের মাছগুলি দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বনগাঁও খন্দকার পাড়া, আমাদের বাড়ির পিছনেই। আমরা এই রিং জালগুলি পাচ্ছিলাম সন্ধ্যাবেলা, আমরা সকালবেলায় এই যে জাল তুললাম, দেখতেছেন ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এরকম ভিডিও পেতে আপনারা লাইক, শেয়ার ও আমাদের উৎসাহিত করবেন ইনশাল্লাহ। আমরা যথাযথভাবে চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য। আসলে এইবার তেমন একটা বন্যা হয়নি, দুদিন ধরে বৃষ্টি মোটামুটি। এখন দেখতেছেন পানি হয়েছে আমাদের বাড়ির পিছনে, কিন্তু বেশি পানি হয় নাই, বন্যা নেই বলতেই চলে, উজানের পানি আসে নাই। এই যে দেখতেছেন আমাদের মাছগুলি ঢালতেছে ভাতিজা। এই যে সুন্দর মাছ পড়ছে আজকে ইনশাল্লাহ, ভালো মাছ পড়ছে দেখতেছেন বন্ধুরা ইনশাল্লাহ। যে বড় বড় টাকি এবং কি পুঁটি এগুলি মাছে পড়ছে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।